আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় পাখি প্রেমী বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সপরিবার নিয়ে। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ফিন্স প্রেমী বন্ধুরা, আপনাদের জন্য এই ভিডিও। যারা ফিন্স পাখি পালন করতে চান তারা এই ভিডিওটি অবশ্যই একেবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বেঙ্গলি ফিন্স পাখির ব্রিডিং হিস্টোরি, বাসা বানানো থেকে শুরু করে এ টু জেড বাচ্চা বড় হওয়া পর্যন্ত রয়েছে এই ভিডিওতে বিস্তারিত। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে পাখি পালনের ক্ষেত্রে খুবই উৎসাহ দেবে এবং এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এই ধরনের ভিডিও আমি প্রথম দিচ্ছি, আপনাদের সাপোর্ট পেলে পরবর্তী অন্যান্য পাখির এই ব্রিডিং হিস্টোরি দেওয়ার চেষ্টা করব। এই ধরনের ভিডিও যখন আপনারা দেখবেন, আপনাদের পাখি পালনের ক্ষেত্রে আগ্রহ সৃষ্টি হবে আশা করি। তাই কঠোর পরিশ্রম করে এই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপনা করছি। শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখে আপনারা মূল্যবান মতামত এবং পরামর্শ আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মতামত অনুযায়ী আমরা চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ এবং উত্তর দেওয়ার জন্য। চলুন বন্ধুরা, আমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখে আসি বেঙ্গলি ফিন্স ব্রিডিং হিস্টোরি।